সাদা গাড়িটা এসে গেটের সামনে দাঁড়ালো। তখন মধ্যরাত, পায়ের কাছে মেঘ রঙামি সুতার শতরঞ্জি পাতা, আর মাথার উপর অন্ধকারের ঘন কালো শামিয়ানা। আমি 7 প্যাঁচ ঘোর ডিঙিয়ে এগিয়ে গেলাম। বাবা এখন নামবেন গাড়ি থেকে। আমার তৃষ্ণার তো চোখ দুটো পূর্ণ হবার আগেই ভিড়ের মধ্য থেকে কে যেন সাঁড়াশি বেষ্টনে আমায় বাইরে নিয়ে এলো। আমি আঁকুপাকু করে প্যাঁচ কেটে পিছলে বেরিয়ে আসি। উঠোনে তক্ত বসে বাবা গভীর ঘুমে। বাবার মুখে চাঁদের আলোর জাফরি কাটা নকশা। আমি তক্তপোষের চারপাশে ঘুরপাক খাই আর ডাকি, বাবা, বাবা ওঠো, ওঠো বাবা, আর কত ঘুমাও। বাবার শরীর হাত দিয়ে স্পর্শ করি। এ যেন হিমশীতল বরফ পাথর। ঠিক এ সময়ে একটিমাত্র কঠিন শব্দ ধ্বনি প্রতিধ্বনিত হয়ে আমাকে বাবার বুকে আছড়ে ফেলে। বাবা নেই তোমার, বাবা নেই। আজ ঈদ। স্নান শেষে লাল পাঞ্জাবিটা পরে ময়দানে যাওয়ার জন্য প্রতিবারের মতো এগিয়ে যাই। অবচেতন মনে সামনে হাত বাড়াই। সফেদ পাঞ্জাবি পরা আঙুলটা নেই। আমার শূন্য হাত দুটো স্বপ্নের ফানুস হয়ে ঝুলে থাকে একাকী। ঈদের মাঠটা সেই আগের মতোই সাজানো। সোহেল চাচ্চু, মাখদুম চাচ্চু, জহরুল চাচ্চু সবাই আছে। শুধু তুমি নেই বাবা, শুধু তুমি নেই। ফেরার পথে মোড়ের মাথায় হাওয়া বেলুন। মনে আছে বাবা, গতবার তুমি আমায় হাওয়া বেলুন কিনে দিয়েছিলে, টকটকে লাল রঙের। বাড়ির কাছে এসে আমার হাতে দিতে গিয়েই সেটি ফসকে ছুটে গেল। দুজনের সে কি প্রাণপণ চেষ্টা ধরার জন্য, হাতে পাওয়ার জন্য। বেলুনটা উপরে উঠতে উঠতে ছোট হয়ে আসছিল। ক্রমশ ছোট হতে হতে সেটি এক ফোঁটা লাল রক্তবিন্দু হয়ে হাওয়ায় মিলিয়ে গেল। বাবা, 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 তুমিও কি এখন হাওয়া বেলুনটির মতো হাওয়ায় মিলিয়ে গেছ? ঘরের সব জায়গায় তোমার অস্তিত্ব। হ্যাঙ্গারে ঝোলানো শার্টে, ঘামের গন্ধে, তোমার দেয়া খেলনাগুলিতে আমার ইচ্ছে ডানাগুলি সফেদ বরফ কুচি হয়ে মিশে থাকে। বালিশে বাবার অস্তিত্ব। আমি জড়িয়ে থাকি। আমার ঘুম আসে না। গভীর রাতে চেয়ে দেখি আয়নায় বাবা এসে দাঁড়িয়েছে আমারই মুখোমুখি। পারদের স্বচ্ছতায় অশ্রুজলের ঝাপসা কুয়াশা দুহাতে মুছে নেই। দেখি আমারই প্রতিবিম্বে সামনে এসে দাঁড়িয়েছে আমার সেই ছোট্ট বাবা, সেই ছোট্ট বাবা।